হাই ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন আরো একটা পর্বে সকলকেই স্বাগত জানাচ্ছি। আজকে করে দেখাবো গোলাপ পিঠা। বাসায় যদি সামান্য একটু ময়দা থাকে তাহলেই করে নিতে পারেন এই সুদৃশ্য পিঠাগুলো। বাচ্চা থেকে বুড়ো সবাই এটা পছন্দ করবে। প্রথমেই চুলায় একটা প্যান বসিয়ে এক বাটির মতো জল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম সামান্য একটু লবণ। আর লবণ জলটা একটু ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করছি। এর ভেতরে ময়দা দিয়ে ময়দাগুলোকে সিদ্ধ করে নিতে হবে। তো দেখুন জলগুলো ভালোভাবে ফুটতে শুরু করেছে। এখন এর ভিতরে দিয়ে দিলাম এক বাটির মতো ময়দা। আপনাদের বেশি লাগলে ময়দার পরিমাণটা একটু বেশি নেবেন। এখন জলের সাথে ময়দাটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। 1-2 মিনিট এভাবে নাড়লেই ভালোভাবে মিশে যাবে। এভাবে সুন্দর একটা সফট ডো করে নিতে হবে। এখন চুলা থেকে নামিয়ে হাতের সাহায্যে চেপে চেপে সুন্দরভাবে মাখিয়ে নিতে হবে। এই মাখাটা যতটা সফট করা যায় পিঠাটা ততটাই সুন্দর হবে। এখন এখান থেকে কিছুটা পরিমাণ ময়দা নিয়ে বড় আকারের একটা রুটি বেলে নেব। দেখুন রুটির পুরুত্বটা এরকমই হবে, খুব বেশি পাতলা না আবার খুব বেশি মোটাও না। এখন একটা মুক্তির সাহায্যে আমি গোল গোল করে কেটে নিচ্ছি। এই কাজটা আপনারা গ্লাসের সাহায্যে কিংবা কুকি কাটারের সাহায্যেও করে নিতে পারেন। আমি এখানে একটা কফির জারের মুক্তি নিয়েছি। এখানে আমার বড় একটা রুটি দিয়ে 8 পিচের মতো হয়েছে। এখন এখান থেকে সাইডের অংশগুলোকে আলাদা করে ফেলতে হবে। আর এখান থেকে 4 পিস নিয়ে একটার পরে একটা বসিয়ে দিচ্ছি। এখন মাঝখানটা একটু প্রেস করে দিচ্ছি। এখন একটা ছুরির সাহায্যে 4-5টা কেটে নিতে হবে সমান করে, যেন মাঝখানটা জোড়া থাকে। এখন গোলাপ ফুলের আকার দিতে হবে, সেজন্য প্রথমে একটা অংশ নিয়ে এভাবে মাঝখানটা প্রেস করে দিচ্ছি। আপনারা আমার হাতের দিকে ভালোভাবে খেয়াল করলেই বুঝতে পারবেন কাজটা কিভাবে করেছি। বলে বোঝানোর কিছু নেই। এভাবে একটার পরে একটা পাপড়ি তুলে নিচ্ছি আর আলতোভাবে লাগিয়ে দিচ্ছি। এখানে আপনারা সামান্য জলও ব্যবহার করতে পারেন, কিন্তু আমার জল লাগেনি, এমনি লেগে যাচ্ছে। বন্ধুরা এখানে আমি 4 পিস রুটি ব্যবহার করেছি। আপনারা চাইলে 3 পিসও ব্যবহার করতে পারেন, বা আমি 4 অংশে বিভক্ত করেছি, আপনারা 3টে অংশেও বিভক্ত করতে পারেন। তবে যত বেশি কাটবেন পাপড়ির সংখ্যা তত বেশি ভালো হবে, ফুলটা দেখতেও ততটাই সুন্দর হবে। আমি এভাবে সবগুলো ফুলই করে নিয়েছি। এখন পিঠাগুলোকে ভেজে নেওয়ার পালা। তো চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে তেল। তেলটা একটু গরম হলে দিয়ে দিলাম পিঠাগুলো। পিঠাগুলো ভাজার সময় অবশ্যই চুলার আঁচটা লোতেই রাখতে হবে, না হলে কিন্তু পিঠার তলাটা খুব তাড়াতাড়ি লাল হয়ে যাবে কিন্তু পিঠা ভালোভাবে ভাজা হবে না। অবশ্যই জালটার দিকে খেয়াল রাখবেন। আর এভাবে উল্টে পাল্টে খুব ভালোভাবে পিঠাগুলোকে লাল লাল করে ভাজতে হবে। বন্ধুরা পিঠার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ফ্রেন্ডদের মধ্যে শেয়ার করবেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন সবার আগে নতুন ভিডিওর আপডেট পেতে। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকেও ফলো করে দেবেন। দেখুন বন্ধুরা পিঠাতে সুন্দর কালার এসছে, একেবারে ভাজা শেষ পর্যায়ে। এখন আমরা তুলে নেব তেল ঝরিয়ে। পিঠাগুলো আপনারা এভাবেও খেতে পারেন, আবার দুধে ভিজিয়েও খেতে পারেন। তো দুধে কিভাবে দেবেন আমি সেটা দেখিয়ে দিচ্ছি। এখানে আমার পরিমাণ মতো দুধ দিয়ে দুধের ভেতরে দিয়ে দিলাম এলাচ আর 2টো তেজপাতা। এখন এর ভেতরে দিয়ে দিলাম চিনি। দুধটাকে ভালোভাবে জাল করে নিতে হবে। এখানে আমি 1 লিটারের মতো দুধ নিয়ে দুধটা আধা লিটার মতো হয়ে গেলে পিঠাগুলোকে দিয়ে দিচ্ছি। পিঠাগুলোকে আপনারা দুধে না দিয়ে চিনির শিরাতেও দিতে পারেন। চিনির শিরা কিভাবে তৈরি করে পিঠাটা দেবেন সেরকম একটা পিঠার রেসিপি আমার চ্যানেলে আছে, চাইলে আপনারা দেখে আসতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সে লিংকটা দিয়ে দেব। তো আজ আর নয়, দেখা হবে নতুন কোনো দিন নতুন কোনো রেসিপি নিয়ে। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।